আসসালামু আলাইকুম। আজকে একটা সবার জানা না জানা একটা টপিক নিয়ে চলে আসলাম। পলিথিন দিয়ে কিভাবে সার্ভিস করা যায়। কোনো প্লেস না থাকলে, খোলার কোনো সিস্টেম না থাকলে খুব সহজে আমরা পলিথিন দিয়ে সার্ভিস করতে পারি। আজকে আমরা চলে আসলাম এই একটা টপিক, যেটা সবাই কম আর বেশ জানি, কেউ জানি না। শুধু জায়গার সমস্যার কারণে যে ইউনিট না খুলে আমরা প্লাস্টিক দিয়ে করে ফেলতে পারি। শুধু দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ইউনাইটেড আরব আমিরাত থেকে ভিডিওটা যাতে লম্বা না হয় তাই বেশিক্ষণ পানি মারাটা আমরা দেখাইলাম না, শুধু ব্লোয়ারটা একটু বিশেষ করে দেখাইলাম। পানি যতই মারুন না কেন, ব্লোয়ারটা ভালো করে মারতে হবে যাতে সবসময় শুকনো থাকে, কোনো যাতে সমস্যা না হয়। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।